হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের সামনে এখন এনেছি ফিঙ্গারপ্রিন্টওয়ালা ডোর লক। তো চলুন প্রথমে কি করতে হবে, প্রথমে নাটের চারদিকের একটি মাপ নিতে হবে। তো নেওয়ার পর এখন সেখানে ডিল দিয়ে ফুটা করতে হবে। তো 4টা ফুটা করবেন। 4টা ফুটা করার পর সেখানে ওই এটা মানে ওই লকটা লাগানো যেন, এই যে লকটা যেন ভালোভাবে লাগানো যায়, নাট দিয়ে স্ক্রু দিয়ে লাগাবেন। তো টাইট দিবেন, ফুলভাবে টাইট দিবেন এইভাবে। হ্যাঁ, এখন এটাও টাইট দিবেন। টাইট নে, এই তো এই এই টাইট টাইট হয়ে গেল। তো এখন আপনার একটা বন্ড সেট লাগবে। তো এই আঠাটার মাধ্যমে আপনার এই পেস্ট করে নেন এটা। তো পেস্ট করার পর এখন এটা নাটের উপর লাগাই দিবেন। নাটটা খুলি, এখন নাটের উপর লাগাবো এটা। গোল করে লাগাই দিবেন যেন চারোদিকে ভালোভাবে লাগে জিনিসটা। আর তখন এটা হলো আপনার এখন এই ওই না এই ডোরটার উপরে লাগাই দিবেন, ডোরের লকটার সাইডে ডান্ডারি থেকে এক্সট্রা ডান্ডারির উপর লাগাবেন। এখন মডিফাইড এই জিনিসটা লাগাবেন। এখন গ্লু গানের আঠার উপর এই কাঠটি ছোট টুকরা করা এই কাঠটি লাগাবেন। এটার উপর ওইটা বসাবেন, ওই মেশিনটা বসাবেন, ঠিক আছে? তো একবার সোজা করে বসাবেন জানি, আর শক্ত করে ভালোভাবে লাগাবেন যেন নড়াচড়া না করে। এখন একটি লাল কলমের পিছন থেকে কাটবেন। কাটার পর এই অংশটুকু নাটের ভিতর দিয়ে ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পর এখন ওই যে অংশটুকু কাটছিলেন কলম থেকে সেটার সাথে আর ওই মেশিনটার সাথে লাগাই দিবেন। এটা হলো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। ফিঙ্গারপ্রিন্ট আঠাটা খুলে এখন কাঠের উপর লাগাই দিবেন। তো লাগানোর পর আর হলো আরডোনিও আন্ডো ইউনো। তো এটা রাখবেন। এটা রাখার পর এটা ভালোভাবে লাগাবেন। আর গ্রিনটা 2-তে লাগাবেন। আর তারপর রেড এফ 5 ভোল্ট, ব্ল্যাক জিএনডি মাইনাস। রেড 5 ভোল্ট, ব্রাউন জিএনডি, অরেঞ্জ 8 নাম্বারটা। এখন আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে কানেক্ট করে দিবেন। কানেক্টর পাই তো এখন চালু হয়ে গেল। এখন সফটওয়্যারের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টটা নেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট মানে যে ফিঙ্গারপ্রিন্টটা রাখবেন সেটা একবারে কপি হয়ে যাবে। তো এখন এই সফটওয়্যারের মাধ্যমে দেখুন কীভাবে করতে হয়, দেখুন তাহলে। তো ফিঙ্গারপ্রিন্ট অল নেওয়া শেষ। তো এখন একটা 9 ভোল্টের ব্যাটারির সাথে যুক্ত করতে হবে সার্কিটটা। তো চলুন দিলাম যুক্ত করে। আর ব্যাটারিটা এখানে ভালোভাবে আটকে দিতে হবে। ব্যাটারিটা আটকানোর পর এই দেখেন ফিঙ্গারপ্রিন্ট দিলাম, দেখেন অটোমেটিক খুলে গেল এইগুলো। আবার ফিঙ্গারপ্রিন্ট দেবো, অটোমেটিক লক হয়ে যাবে। দ্যাটস ইট।